আরো অনেক কিছু শুনতে চেয়েছিলাম হয়তো। কবি এম সাইমন। আমার যত কবিতা, ছন্দ, সব অনুভূতিগুলো জুড়ে কেবল তোমার বন্ধনা ছিল। ওই যে আকাশ, আর আকাশের বুকে জেগে থাকা এক ফালি চাঁদ, সেখানেও যেন সাদৃশ্যে ছিলে তুমি, কেবল তোমার প্রতিচ্ছবি। গানে গানে, কবিতায় আর আবৃত্তির সবটুকু জুড়েই তো ছিলে তুমি। সব উপমা সাদৃশ্যে কেবল তোমাকে রেখেছি সপ্তপনে। অথচ তোমার থেকেও আমি শুনতে চেয়েছিলাম ভালোবাসাময় কিছু কথা, কিন্তু তোমার থেকে কেবল একটি শব্দই শুনেছি। আপনি আমার কাছে 7 রাজরাজার সম্পত্তির চেয়েও বেশি এক মূল্যবান রত্ন। আরো অনেক কিছু শুনতে চেয়েছিলাম হয়তো। হে সুন্দরতম পুরুষ, আমার প্রিয় রাজকুমার, আমি প্রেমিকা নই, আমি নারী নই। আমি তোমার কোমল শিল্পিত স্পর্শের ভালোবাসাময় জগতে একটি মাত্র বয়ে চলা ছোট্ট নদী। আমি কেবল তোমার সাগর সম বিশাল ভালোবাসার কাছে বয়ে চলা ছোট্ট একটি হ্রদ মাত্র। হে মহাপুরুষ, তুমি আমার কাছে আজীবন মহামূল্যবান রত্ন হিসেবে বুকের মাঝে বন্দী হয়ে থাকবে। আমি আরো অনেক কিছু শুনতে চেয়েছিলাম তোমার কাছে। শুনতে চেয়েছিলাম, হে কবি, আমি তোমার কবিতা। হে কবি, আমি তোমার চোখের গভীরতা অবলোকন করেছি, কিন্তু তোমার পর্বতসম বুকের গভীরতা অবলোকন করতে পারিনি কখনো। আরো অনেক কিছু শুনতে চেয়েছিলাম হয়তো। তুমি আমার সম্পত্তি নও, মহামূল্যবান সম্পদ। আচ্ছা, ওই একটি ভালোবাসাময় শব্দ দিয়ে কি আমি পুরো জীবন পার করতে পারবো বলো? আমি তো তোমার মুখ থেকে শুনতে চেয়েছিলাম, হে সুন্দরতম পুরুষ, তোমার ভালোবাসায়, তোমার প্রেমে আলোকিত হয়েছে এই প্রথম আমার আকাশ। একবার হয়তো বলেছিলে, হে সুন্দরতম পুরুষ, তুমি আমার বেঁচে থাকার একমাত্র আকর্ষণ বিন্দু। তোমার বাহুবন্ধনে ছিল পরম মমতা মাখানো স্পর্শ, ভালোবাসার এক স্বর্গরূপ। প্রিয় রাজকুমার, শুনেছি পুরুষশালী স্পর্শ হয় কঠিন, অথচ তোমার কোমল স্পর্শে জড়ানো বাহুবন্ধনে আমি এখনো শৈল্পিক ছোঁয়া খুঁজে পাই। হারিয়ে ফেলি নিজেকে অন্য ভুবনে, সে স্পর্শের মায়ায়। আরো অনেক কিছু শুনতে চেয়েছিলাম হয়তো। কত ভালোবাসা লুকানো ছিল সে পর্বতসম বুকে। আমি হয়তো আরো একটু বেশি শুনতে চেয়েছিলাম, হে প্রিয় কবি, তুমি আমার প্রথম পুরুষশালী শৈল্পিক স্পর্শ। তোমার মাঝে খুঁজে পেয়েছি আমি ভিন্নতা। হে কবি, তোমার মুক্ত ঝরানো হাসিতে আমি মুহূর্তে ভুলে যেতাম আমার জাগতিক পৃথিবী। তুমিই আমার দেখা প্রথম ভালোবাসার পুরুষ। শুনতে চেয়েছিলাম হয়তো আরো অনেক কিছু। শুনতে চেয়েছিলাম হয়তো, প্রিয় রাজপুত্র, তুমি আমার একান্তই আমার, শুধু আমার, আরো অনেক কিছুই।